ফজরের পরেই বের হয়ে গেলাম অজানা উদ্দেশ্যে। জানি গ্রামের দিকে রস পাওয়া যায়, সেই লক্ষ্যে ভোরবেলায় বের হয়ে গেছি তীব্র শীতের ভিতরে। শহর ছেড়ে গ্রামে গেলে রস পাবো এই অজানা প্রত্যাশায় বের হচ্ছি। ধীরে ধীরে বের হয়ে গেলাম বাসা থেকে। শুনশান, কেউ নেই রাস্তায়। আমরা ঠিক শহর থেকে বেরোনোর চেষ্টা করছি গ্রামের দিকে। অনেক বছর হলো যে রস খাই না। রস খাওয়ার হঠাৎ তীব্র আকাঙ্ক্ষা জেগে উঠল। সেই লক্ষ্যেই ছুটে চলা। শহর থেকে আমরা গ্রামের দিকে যাচ্ছি। তবে কার কাছে বা কোথায় কোন স্পটে গেলে রস পাবো এটা জানি না, কিন্তু মনে একটা প্রত্যাশা আছে যে গ্রামে গেলে রস পাওয়া যেতে পারে। তবে আদৌ রস পাবো কি না সেটা জানি না। দেখেন, তীব্র কুয়াশা এবং তীব্র শীত, তার ভিতরেই চললাম। দেখি খেজুরের রস পাওয়া যায় কি না। ছোটোবেলায় অনেক খেজুরের রস খেয়েছি। মামা বাড়ি গেলে বিশেষ করে বেশি খাওয়া হতো কাঁচা। এখন তো কাঁচা রস খেতে নিষেধ করছে ডাক্তাররা, বিশেষজ্ঞরা, কারণ নিপা ভাইরাসের সম্ভাবনা থাকে। আর ছোটোবেলায় নিপা ভাইরাস সম্বন্ধে আমরা জানতামই না। আমরা কাঁচা রস খেতাম, আবার চাল দিয়ে খেতাম, আবার পায়েস করে খেতাম, আবার পিঠা করে খেতাম। আমরা এখন শহর থেকে অনেকটা দূরে চলে এসেছি, প্রায় গ্রামের কাছাকাছি। মানে সকালবেলা যদি বের না হতাম এরকম দৃশ্য হয়তো চোখে পড়তো না। সূর্য উঠছে, কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। আমরা এখন আসমত আলী খান সেতু অতিক্রম করতে যাচ্ছি। বৃষ্টি যদিও অনেক দৃষ্টিনন্দন, এখানে অনেক লোক ঘুরতে আসে বিকেলবেলা। সূর্যটা দেখে আমার প্রাণ ভরে গেল। সকালবেলা এমন দৃশ্য সচরাচর দেখা পড়ে না, কারণ ঘুমিয়েই থাকি। আমরা অনেকটা দূরে চলে এসেছি, যদিও আমাদের ভিডিওতে বোঝা যাবে না যে আমরা আসলে কত দূরে আসছি। আমরা স্কিপ করে দিয়েছি অনেক ভিডিও। আমরা চলে যাব মঠের বাজার নামে এক স্থানে, যেখানে গেলে রস পাবো হয়তো, কিন্তু আসলে রস পাবো কিনা জানি না। এটা হচ্ছে টোল প্লাজা, এখানে সবাইকে টোল দিতে হয়। আবার ছুটে চলা। এটাও একসময় প্রত্যন্ত গ্রাম ছিল, এখন কিছুটা শহরের মতো। এদিকে চলে গেল একটা জেলা, আর এদিকে একটা জেলা। আবার ছুটে চলা গ্রামীণ পরিবেশে। দেখি রস পাওয়া যায় কি না। তবে আশা রাখি কোথাও না কোথাও খুঁজে পাবো। ছুটে চললাম অজানা তৃষ্ণার উদ্দেশ্যে। যে এখন এটা খুব ক্রাইসিস, পাওয়া গেলেও দাম অনেক বেশি, আবার পরিমাণে কম। আগে অ্যাভেলেবেল খেজুর গাছ ছিল, এখন এটা নেই। শহরায়নের ফলে বা মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের ফলে খেজুর গাছ থাকলে অনেকে সেই পেশাটায় আর নেই। জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে সেই জন্য। আর সেই জন্যই আজকে ভেজাল গুড়ের বাজার ভরা। যদি এরকম থাকতো অ্যাভেলেবেল খেজুর গাছ, তাহলে আমাদের আর ভেজাল বলে কিছু জানা লাগতো না। দেখেন রাস্তার মাঝখানে কীভাবে এক ছেলে ছুটে আসলো। আমি তো ভয় পেয়ে গেছিলাম। গাড়ি অনেক স্পিডে ছিল, ভাগ্য ভালো, আল্লাহর ইচ্ছা কন্ট্রোল করতে পেরেছিলাম। আর ছেলেটাও পিছু চলে গেছে। এটা হচ্ছে মঠের বাজার নামক একটি স্থান। এখানে ভোরবেলা একটা বাণিজ্যিক পরিবেশ হয়, পাইকারি, আর অন্যান্য সময় খুচরা সিস্টেম থাকে। যেমন এখানে যে মাছ পাইকারি বিক্রি হচ্ছে অল্প কিছু সময়ের জন্য। এই বাজারটা হয়তো 2-3 ঘন্টা থাকবে, তারপর এখানে আর মাছ কেউ কিনতেও পারবে না, অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় চলে যায়। আমরা এখান থেকে আরও ভিতরের দিক যাওয়ার চেষ্টা করছি। আশা রাখি রসের সন্ধান পাবো ইনশাল্লাহ। একজন আমাদের তথ্য দিল যে কিছুক্ষণ সামনে গিয়ে একটা মসজিদের সামনে হাতের ডানে যাবেন। তো আমরা একটু আগে চলে এসেছি, আবার ব্যাগে যেয়ে সেই সামনে মসজিদ দেখে হাতের ডানে আবার ছুটলাম। দেখি কী অবস্থা হয়।
ছুটে চলছি গ্রামীণ পরিবেশে। দেখি কতদূর গেলে আমাদের মানে আমরা আশা রাখছি যে এই সময় ভোরবেলায় হয়তো যারা গাছ থেকে খেজুর নামায় রস নামায় তারা হয়তো তাদেরকে হয়তো দেখতে পেয়ে আমরা রসের খোঁজ নেব। দেখি সামনে এক চাচাকে দেখছি, ওনাকে মুরব্বীকে আমরা জিজ্ঞেস করলাম যে খেজুরের রস কোথায় পাওয়া যাবে, সে বললো যে এইসব আমি জানি না। মানে এমনভাবে বললো যে খেজুরের রস এখন এটা দুর্লভ বস্তু। এই চাচি আমাদেরকে তথ্য দিল যে সামনে এক লোক আছে, একজনের নাম বললো, আমরা পিছিয়ে রেখে এসেছি ওনার বাড়ি, ওইখানে গেলে নাকি রস পাওয়া যাবে। আর ওই চাচাকে জিজ্ঞেস করলাম মতো চাচা এমন অ্যাটিচিউড করলো যে রস আবার এখন খায় নাকি, রস এখন পাওয়া যায় নাকি, এমন একটা ভাব নিল। যাই হোক, আমরা আবার এই চাচি দেখানো পথ অনুসারে আবার পিছে চলে যাচ্ছি, দেখি রস পাওয়া যায় কিনা। বলতেছি যে পুকুর পাড়ের ওই পারে একটা বাড়ি আছে, ওনারা নাকি খেজুরের রসের ব্যবসা করে, বা ওনাদের কাছে হয়তো রস পাওয়া যেতে পারে। আমরা আবার পিছে ছুটে চললাম চাচির দেখানোর মতে এই বাড়ি। তো আমরা আসলে চিনতে ভুল করছি কিনা জানি না, আমরা একটু নেমে দেখবো বাড়ির ভিতরে গিয়ে যে আসলে আমরা কিন্তু সব কিছু উপকরণ নিয়ে এসেছিলাম, বোতল টোতল, যে বেশি পেলে নিয়ে যাব। আমরা একটু হেঁটে এখন যাচ্ছি বাড়ির ভিতরে। একটা খেজুর গাছ দেখলাম, আর খেজুরের হাড়ি পাতাও আছে, খেজুর গাছে হাড়ি পাতা আছে, কিন্তু পরের দিকে আর রাস্তা নেই। আমরা বুঝতে পারছি যে আমরা ভুল রাস্তায় চলে এসেছি। পরে আমরা ঠিক যতখানি ভিতরে গেছিলাম ততখানি বের হয়ে আবার ছুটে চলা। আবার সামনে দেখি কোনো মাদ্রাসা পাই কিনা, যে হাতের ডানের রাস্তা। আমরা কিন্তু জানি না কোথায় আসলে পাওয়া যাবে। ও মাই গড, এই তো সেই মাদ্রাসা, এই টিনের ঘরটে একটি মাদ্রাসা, আর আমরা সামনাসামনি পেয়ে গেলাম। ও ওয়াও, প্রশংসা আল্লাহর, অনেকগুলো গাছ এখানে আছে। এ হচ্ছে ওই যে ভদ্রলোক রস সংগ্রহ করছে, তার নাতি আর নাতনি। ওরা আমাদের দেখে খুব খুশি, ভোরবেলা আমরা এখানে এসেছি। তো আমরা ওদেরকে বললাম যে আমাদের আসলে খেজুরের রস লাগবে, দেখি আসলে উনি দিবে কিনা বা ওনার পর্যাপ্ত আছে কিনা আমি জানি না, দেখি কি করা যায়। মানে দেখা যায় অনেকগুলো কলস বা খেজুরের রসের হাঁড়ি আছে, আশা করা যায় এখানে রস পাওয়া যাবে। তবে সবচেয়ে অথেন্টিক একটা বিষয় হচ্ছে, আমরা ভেজাল যে একটা ভয় থাকে, সেই ভেজালের ভয়টা মনে হয় নাই যদি রস আমরা এখান থেকে নিতে পারি। উনি কেবল গাছ থেকে নামাচ্ছে। হ্যাঁ, দেখি কিছু রস, এই যে কলসের ভিতরে রস অলরেডি আছে। হ্যাঁ, এখন ওনাকে জিজ্ঞেস করে দেখবো যে উনি দেয় কিনা আমাদেরকে। এর মাঝে ওনার সাথে কথা বলছি, উনি আসলে অপার স্বীকার করছে যে আসলে দিতে পারবে না, কারণ ওনারা অন্য জায়গায় অর্ডার আছে। তারপর ওনার কাছে রিকোয়েস্ট করছি যে আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের যদি কিছু রস দিতেন, যেহেতু আপনার এখানে অনেক রস আছে, দেখি দেওয়া যায় কিনা। দেখেন, নিপা ভাইরাসের ভয়ে এখন কিন্তু প্রত্যেকটা গাছে উনি প্রোটেকশন দিয়ে রাখছে যে বাদুড়, সাপ বা অন্য কোনো প্রাণী টিকটিক এই রস খেলে খায় কিনা, মুখ দেয় কিনা, যাতে আমাদের মানুষ খেলে যেন ক্ষতি না হয়। গ্রামের সহজ সরল লোক, ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে আসলে উনি দিবে রস, একদম নিরাশ করেনি। তবে কতটুকু দিবে এটুকু বলেনি, বলছে যে দেখি সব রস নামাই, যদি পর্যাপ্ত হয় তাহলে আপনাদেরকে দেব। আমি অনেক রিকোয়েস্ট করেছি, দেখেন আমরা আসলে আমি জানি না আপনি এখানে রস সংগ্রহ করছেন কিনা, তারপর আমরা একদম অজানা তথ্যে এখানে এসেছি, কোনো তথ্য ছাড়াই এখানে এসেছি। তবে মাঝখানে একজনের কাছে তথ্য নিয়েছিলাম যে রস আসলে কোথাও পাওয়া যাবে কিনা। সে বলছে যে সামনে একটা মাদ্রাসা আছে, ওখান থেকে হাতের ডানে গেলে পেতে পারেন। তো আমরা যদিও ঘুরে ফিরে সেই লোকেশনে এসেছি এবং ওনার সাথে কথাও বলেছি, দেখি উনি আসলে আমাদেরকে দিতে পারে কিনা। উনি খেজুরের রস সংগ্রহ করছে, অল্প অল্প করে রস একটা গাছে হয়েছে। তো আমাদেরকে উনি সর্বশেষ দিতে সম্মতি হয়েছে, যে আমরা অনেক রিকোয়েস্ট করার পরে এই যে আমাদের জন্য বোতলে উনি ঢেলে দিচ্ছেন। এবং খেজুরের রসটা মানে পিউরিফাই না থাকলে যেমন দেখা যায় যে
আম গাছের অনেক ফুল মানে খেজুর গাছের রসের এ ময়লা, নানান ধরনের জিনিস আছে। কিন্তু তারপর ঘ্রাণটা শুঁকে মনে হচ্ছে যে এই ময়লা সত্যিই খেয়ে ফেলতে পারো। আমি এই বন্ধুর উদ্যোগেই আসলে রসকে খুঁজে পেয়েছি আজকে। আমাদেরকে এখন উনি যথেষ্ট রস দিচ্ছে এবং খুবই কম দামে, শহরের তুলনায় খুবই কম দামে আমাদের থেকে এই রস আমরা সংগ্রহ করতে পেরেছি। আমরা অনেক খুশি যে আসলে এখানে এসে ওনার কাছে উনি যা চাইছে তাই দিয়েছি। কিন্তু এতটা মানে কম আমার কাছে মনে হয়েছে যেটা শহরে ৫ গুণ হবে। ৩ থেকে ৪ ৪ থেকে ৫ গুণ হবে দাম। আমরা আশা করি আরকি, সচরাচর দেখি। আমরা অলরেডি বাসায় নিয়ে এসেছি রস। এখন এটাকে আমরা পরিশোধন করার চেষ্টা করব। ছাঁকনি দিয়ে ছেঁকে এই দেখেন টকটকা লাল। খুবই সুপেয় একটা ঘ্রাণ এবং মিষ্টি একটা ঘ্রাণ আমরা খেয়াল করতেছি। এই রস দিয়ে আমরা এখন কি করব, সারা রাত ভরে আমরা পিঠার আয়োজন করার চেষ্টা করছি। রাত ১১টা বাজে আমি আমার সহধর্মিণী চেষ্টা করছি বিভিন্ন পিঠা, রসের পিঠা, পুলি পিঠা, পায়েস ইতিমধ্যে আমরা এটা তৈরি করে খেয়েছি। মানে খুবই একটা এক্সাইটেড একটা পরিবেশ আমাদের, ঘরোয়া একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এক্সাইটেড যে আসলে অনেক বছর পর পিওর খেজুরের রস পেলাম। এবং আমরা বিভিন্ন উপকরণ দিয়ে দুধ, নারিকেল, হ্যাঁ, এবং এখানে কোনো আমরা গুড় ব্যবহার করিনি। এতটা মিষ্টি হয়েছে যে আসলে অনেক পরিমাণে খাওয়া যায় না। খুবই সুস্বাদু হয়েছে। আমাদের সবগুলো উপকরণ প্রশংসা আল্লাহর।